রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির উপর জাকাত ফরজ হলো কিন্তু জাকাত দিল না, কিয়ামতের দিনে তার ভয়াবহ আযাব হবে। সে আযাবটা হচ্ছে তার মাল সম্পদকে বিষধর সাপে পরিণত করা হবে, আর এই সাপগুলোকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। পেঁচিয়ে দিয়ে সাপগুলো তার মুখে, গালে এবং শরীরে দংশন করবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, এই স্বাদ তুমি আজকে গ্রহণ করো। তাই যাদের উপর জাকাত ফরজ হয়েছে, দোজখের আগুন থেকে বাঁচার জন্য আমরা সময় মতো জাকাত পরিশোধ করি।